হাইলাকান্দি জেলায় কাটাখাল নদীর ভাঙন। নদীর আগ্রাসন চিন্তায় ফেলেছে পালইছড়া গ্রামের নদী তীরবর্তী স্থানীয় বাসিন্দাদের। ঘরবাড়ি নদীর কবলে চলে যাওয়ার আতঙ্ক গ্রাস করেছে তাদের। ভাঙন প্রতিরোধের দাবিতে উত্তাল প্রতিবাদ। প্রশাসন পালইছড়ার প্রথম খণ্ডের ভাঙন প্রতিরোধ করতে হবে। বন্যার পর ভাঙনের আতঙ্ক। যে কোনো মুহূর্তেই কাটাখাল নদীর ভাঙনে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে হাইলাকান্দি জেলার পালইছড়া গ্রামের শতাধিক পরিবারের ঘরবাড়ির। ভাঙন আতঙ্কে তাই ঘুম ছুটেছে গ্রামবাসীদের। নদী ভাঙনে রয়েছে তো আমাদের এখানে থাকার জায়গা নাই বর্তমানে। এখন একটুই জায়গা নেই। আগে অল্প আসলো ফ্লাডের আগে, ফ্লাডের পরে সব নদী নিয়ে চলে গেছে। এখন আমাদের থাকার জায়গায় না। আমাদের উপায় আপনারা নিতে হবে, সরকার থেকে নিতে হবে আমাদের উপায়। এখন আমাদের থাকার জায়গা নাই, হয়তো আমরা রেল চরকের সাইডে গিয়ে থাকতে হবে আমরা। এখন কোনো উপায় নাই আমাদের। বাচ্চারা স্কুলে যাইতে পারে না, এরপরে তোমার টিউশনি যেতে পারে না, কিচ্ছু যেতে পারে না, বাচ্চারা খেলাধুলা করতে পারে না, মা বাপরা সারাদিন বাচ্চারা পর দিতে লাগে এই নদীর কারণে। জায়গা জমিন এইদিকে নাই, এইদিকে আরেকটা নদী, এইদিকে নদীটা বাঙ্গের, এইদিকে নদীও বাঙ্গের। লোকসভা নির্বাচনের সময় সাংসদ কৃপানাথ মালা এসেছিলেন গ্রামে। ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছিলেন গ্রামবাসীদের। অবশ্য এর পরে এখনো পর্যন্ত তার দেখা মেলেনি। বুটোর আগে এসেছিল, এসে করে তো আমাদেরকে বলছে মানে এটা নদীর বাংনিটা কাজ হবে বলে করে তো বুটো আমরা সবে দিলাম মানে কৃপানাথ স্যাররে। এখন তো বুটোর পরে এখনো আসছে না উনি। মানে আপনার ঘর এখানে রাস্তাটা তো গেছে কি ভাঙি গেছে পুরা? ওইটা তো ভাঙ্গি গেছে কি আমরা বাড়ি ডুবাই নিয়েছি বর্তমান ডুবানি যাও ডুবাইলে মানুষ বাসা যায় কিন্তু ভাঙ্গা গেলে সব বাঁচতাম পারতাম। আপনি এখন কি জানেন সরকারের কি অনুরোধ করবেন, কি আহ্বান করবেন? আমরা এটা রাস্তাটা দিয়া দিতা, নদীর রাস্তাটা ঠিক করে দিতা, মানে ফাত্তরতে হলে ওটা ঠিক করতা। বিধায়ক আসলানি, বিধায়ক এমপি সব আসলানি, এমএলএ এমপি সারা ইসলা তো এত টাইম দেখিয়া গেলা কোথায় ইলেকশনে ভরে আইবা, এখনো তাই আইলা না তো। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে বিষয়টি নিয়ে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন গ্রামের বাসিন্দারা। ভাঙন রোধে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। হাইলাকান্দি থেকে অনুপম সিংহের রিপোর্ট, NKTV বাংলা।